আমার সোনার পিন্টু ফোনটি পিক আপ করুন। চোখে কাজল ধোয়া পানি পিন্টু ফোনটি পিক আপ করুন। জানি রে আমি পিন্টু ফোনটি পিক আপ করুন। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, অনেক সুস্থ আছো। বন্ধুরা তোমরা দেখলে কিভাবে আমি আমার নাম দিয়ে রিংটোন তৈরি করলাম, এবং এই রকম নাম দিয়ে রিংটোন তোমরাও তৈরি করতে পারবে, খুব সহজেই তৈরি করতে পারবে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওতে আজকে দেখাবো কিভাবে তোমরা খুবই সহজে তোমাদের নাম দিয়ে বাংলা, ইংরেজি, হিন্দি যে কোনো ভাষাতে তোমরা তোমাদের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি করব না, তাড়াতাড়ি আমরা ভিডিওটি শুরু করব। তো চলো মোবাইল স্ক্রিনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর সিম্পলি আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। তো আমি আমার গুগল ক্রোমটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ গুগল ক্রোমটা ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমাদেরকে সার্চ করতে হবে FDMR পার্টি। দেখতে পাচ্ছ আমার ওপরে সব থেকে ওপরে সার্চ লিস্টে রয়েছে FDMR PART। তো এই লেখাটি আমাদেরকে এখানে লিখতে হবে, দেখতে পাচ্ছ। তো সিম্পলি আমি এই লেখাটির উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ ওপরে যে লিঙ্ক খুলে গেছে, মানে ওয়েবসাইটটা এসছে, সেই ওয়েবসাইটের মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। তো সিম্পলি আমি এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর সিম্পল প্রসেস, দেখতে পাচ্ছ বন্ধুরা এইরকম একটা ওয়েবসাইট চলে এসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ওপরে লেখা আছে নেম রিংটোন মেকার। তো সিম্পলি আমাদেরকে ওই অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ খুলে গেছে এখানে। তো সর্বপ্রথমে আমাদেরকে আমাদের ভাষা চুজ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে ইংরেজি ভাষা চুজ করা আছে। তো সিম্পল কি করব, আমরা এই ভাষার উপরে ক্লিক করতে গেলে আমাদের যে বিভিন্ন রকম ভাষা রয়েছে, দেখতে পাচ্ছ হিন্দি, বাংলা, গুজরাটি, কানাডা, সব রকম ভাষা রয়েছে। তোমরা এখানে সব রকম ভাষাতে করতে পারবে। তো সিম্পল কি করব, আমি বেঙ্গলি ভাষা, যেহেতু আমি বাংলা ভাষাতে কথা বলি, তো আমি বাংলা ভাষা চুজ করে নিলাম। তারপরে আমাদেরকে সিলেক্ট করতে হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমাদের যে ফোন আসবে এবং আমাদের নাম বলবে, তার পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজবে, তো সেটাও আমরা সিলেক্ট করতে পারবো। তো সিম্পলি কি করব, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে অনেক রকম অপশন রয়েছে, আইফোন 7, তারপরে নোকিয়া, অ্যান্ড্রয়েড, শাওমি, সব রকম রয়েছে। তো আমরা কি করব, আমরা শো মোর রিংটোনস যে আছে এই অপশানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ শো মোর রিংটোনস, এখানে আমরা ক্লিক করব। তাহলে আমাদের যে পরবর্তী রিংটোনগুলো আছে সেগুলো খুলে গেছে। দেখতে পাচ্ছ এখানে সব রকম রিংটোন রয়েছে। তো আমরা সিম্পল কি করব, একটা রিংটোন এখান থেকে খুঁজে নেব। তো আমরা এই রিংটোনটা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ স্যাড হার্ট রিচিং, এই রিংটোনটা এখানে ক্লিক করব। তারপরে নেক্সট অপশান এসছে, দেখতে পাচ্ছ উপরের দিকে নেক্সট চলে এসছে, এই নেক্সট অপশানে ক্লিক করব। তো আমাদের রিংটোন বাছা হয়ে গেছে, মানে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা নিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে যেখানে লেখা আছে ইউর নেম, ইন্টার নেম হেয়ার। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, এইখানে আমরা আমাদের নামটা দিয়ে দেবো। তো সিম্পলি আমি আমার নাম দিয়ে দিচ্ছি পিন্টু। তো দেখতে পাচ্ছ, তো আমি আমার নাম দিয়ে দিয়েছি। তারপরে লেখা আছে সিলেক্ট মেসেজ আফটার নেম। দেখতে পাচ্ছ আফটার ইউর নেম, তো আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমার যখন ফোনটা আসবে তখন ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, এই রকম ভাষাতে বলবে। তো তোমরা কি সিলেক্ট করতে চাও, বা তোমরা যদি নিজের ভয়েস দিতে চাও সেটাও তোমরা করতে পারবে। দেখতে পাচ্ছ আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, সেটাও তোমরা করতে পারবে। তোমরা নিজেদের ভয়েসে যদি দিতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের নিজের ভয়েস করতে পারবে। তো আমি সিম্পলি ফোনটি পিক আপ করুন সিলেক্ট করে রাখলাম। তারপরে এইখানে ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এই ক্রিয়েট অপশানে আমরা ক্লিক করে দেবো। ক্রিয়েট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি তোমাদেরকে শোনাচ্ছি যে আমাদের রিংটোনটা একদম তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের রিংটোন কিন্তু তৈরি। আমি তোমাদেরকে প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলে তোমরা এখান থেকে সব রকম রিংটোন তৈরি করতে পারবে, বার্থডে বা তোমাদের নাম দিয়ে, ঠিক আছে, বা SMS রিংটোন। দেখতে পাচ্ছ বন্ধুরা এখান থেকে তোমরা রিংটোন যে কোনো গানকে রিংটোনে পরিবর্তন করতে পারবে। দেখতে পাচ্ছ ডিজে রিংটোন মেকার পেয়ে যাবে, লাভ, এখানে দেখতে পাচ্ছ সব রকম তোমরা এখানে রিংটোন পেয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে রিংটোন করার সাথে সাথে তোমরা এখানে একটি অপশন পাবে ডাউনলোড। দেখতে পাচ্ছ আমার রিংটোনটা তৈরি হয়ে গেছে। অ্যান্ড তোমরা এই 3 ডটে ক্লিক করতে গেলে যে ডাউনলোড অপশন পাবে সেখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। অ্যান্ড এই ডাউনলোড অপশনে ক্লিক করতে গেলে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন চলে এসেছে, এখানে ক্লোজ করে দেবো আমরা অ্যাডটা। তো অ্যাডগুলো ক্লোজ করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের রিংটোনটি এখানে ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের রিংটোন যেটা ছিল সেটা ডাউনলোড হচ্ছে। তো আমাদের রিংটোনটা খুব সহজে ডাউনলোড হয়ে গেল। অ্যান্ড আমরা সেই রিংটোনটাকে প্লে করতে পারবো যে কোনো জায়গা থেকে। তো আমরা সেই রিংটোনটা ইউজ করতে পারবো আমাদের মোবাইলে।
তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখলে আমি আমার নিজের নাম দিয়ে কিভাবে মোবাইলের রিংটোন তৈরি করলাম। তোমরা যে কোনো ভাষাতে তৈরি করতে পারবে। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবে এবং আমাদের নিচে কমেন্ট বক্স রয়েছে, তোমাদের কমেন্ট করে জানাতে পারো যে ভিডিওটি কেমন লেগেছে। কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। যারা এই ভিডিওটি নতুন দেখছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।